হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এসেছি আরও একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেনের পুর ভরা পটলের দোরমা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই আমি পটলগুলোকে ভালোভাবে রেডি করে নেব। এর জন্য আমি একটা পটল নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে ভালোভাবে এরকমভাবে চেষে নিতে হবে। তো পুরো পটলটাকে আমি এরকমভাবে চেষে নেব। তো পুরো পটলটা আমি চেঁচে নিয়েছি। এবার পটলটাকে কেটে নেব। এরকম একদিকে এরকম ছোট করে কাটতে হবে, আর একদিকে একটু বড় করে কাটতে হবে। তো কাটা হয়ে গেছে। এবার একটা চামচের পিছন দিক থেকে পটলের ভিতর থেকে সব দানাগুলো বের করে নিতে হবে এইভাবে। এবার আমি পটলের মধ্যে লবণ দিয়ে দেব, আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। তো লবণ আর হলুদটা আমি পটলের মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াই তেল গরম করতে দেব। তো কড়াই আমি তেলটা গরম করতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলটা আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এখন আমি চিকেনের পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াই তেলটা গরম করতে দিয়ে দেব। চিকেনটা যাতে কড়াই লেগে না যায় তার জন্য আমি তেলের ওপর অল্প একটু লবণ দিয়ে দেব। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। তো আমি এখানে বোনলেস চিকেনটা একদম কিমা করে রেখেছিলাম। এবার দিয়ে ভেজে নিতে হবে ভালোভাবে। তো চিকেনটা থেকে জল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণটা যেহেতু আমি আগেই দিয়েছিলাম তাই আর দেব না। তো চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার ওই একই তেলে আমি পটলের বীজগুলোও ভেজে নেব। তো পটলের দানাগুলোকে কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তো পুরটা রেডি করার জন্য আমি এখানে তেলটা গরম করতে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দেব লবণ। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দেব। এবার দেব লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেব অল্প একটু আদা রসুন বাটা। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকেই ভেজে রাখা পটলের বীজ এবং চিকেনটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দেব অল্প একটু জিরে ও ধনিয়ার গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো চিকেনটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জলটা দেওয়ার পরে আমি চিকেনটা এরকমভাবে কষিয়ে নিয়েছি। এবারে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েই নামিয়ে নেব।
তো এবার আমি আগে থেকে ভেজে রাখা পটলের মধ্যে এই পুরগুলোকে এরকমভাবে চামচ দিয়ে অল্প অল্প করে ঢুকিয়ে দেব। তো একটা পটলে কিন্তু আমার পুর ভরা হয়ে গেছে। এবার আমি এইভাবে প্রত্যেকটা পটলেই পুর ভরে নেব। প্রত্যেকটা পটলেই কিন্তু আমি পুর ভরে নিয়েছি। এবার পটলের দোরমাটা বানিয়ে নেব। পটলের দোরমাটা বানানোর জন্য আমি তেলটা গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। তো ভালোভাবে ফোড়নটা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো এবং পেঁয়াজ বাটা। টমেটো এবং পেঁয়াজের পেস্টটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটো এবং পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো আর দেব অল্প একটু লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেব। তো এবার আমি মশলাটা বেশ ভালোভাবেই কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু চিনি দেব আর দেব অল্প একটু ফেটিয়ে রাখা টক দই। যেহেতু আমি এখানে টমেটো পেস্ট ব্যবহার করেছি তাই টক দইটা অল্প করেই দেব। দিয়ে এবার লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবেন, না হলে টক দইটা কেটে যেতে পারে। তো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কালারের জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষিয়েই জল দিয়ে দেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন তেমন জল দেবেন। তো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখবেন। তো আমাদের পটলের দোরমা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর অল্প একটু ঘি দিয়েই নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের পটলের দোরমা কিন্তু একদম রেডি। কতটা ডিলিশিয়াস দেখতে হয়েছে একবার দেখুন, আর খেতেও কিন্তু খুবই সুন্দর এটা। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন।